আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। আজকে একটা পানি ব্যাটারি নিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি একটা পানি ব্যাটারি। তো এই পানি ব্যাটারি কতটা ঝামেলাপূর্ণ আজকে আমি এটাই দেখাবো আপনাদের। দেখেন, ব্যাটারিটার পানি ভিতরে একদম শুকিয়ে গিয়েছে বিদায় এই সোলারটা আর কাজ করতেছে না। সোলারের যে কার্যক্রম সব কিছুই বন্ধ হয়ে গিয়েছে, সোলারের কোনো লাইট জ্বলতেছে না এবং এই যে এই প্যাচগুলানো প্রচুর পরিমাণে জাম হওয়ার মতো হয়ে গিয়েছে। তো এই জন্য এখন এই প্যাচগুলিও খোলা খুব কষ্টকর হয়ে গিয়েছে। তো এগুলো আসলে কষ্টদায়ক। সোলারের যে আপনার পানি ব্যাটারিগুলো, তো এই পানি ব্যাটারিগুলো ব্যবহার করা এই জন্যই আমার একটু বিরক্তিকর মনে হয়। প্রচুর ঝামেলা। দেখেন এখানে লোনা ধরে এই জায়গাগুলি একদম লোনা ধরে অবস্থা খারাপ, তারও তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, বিভিন্ন সমস্যা হয়ে যায়। এই জন্য আমরা বেশিরভাগ ক্ষেত্রে পাউডার ব্যাটারি ব্যবহার করার পরামর্শ দিই। তো এখন এই দুইটা খুলবো, তারপরে আমরা ব্যাটারিতে পানি প্রবেশ করাবো এবং ব্যাটারিটা চার্জে দিব। তারপরে ব্যাটারিটা যদি চার্জ নেয় বা ওঠে তাহলে ভালো, না হলে ব্যাটারিটা নষ্ট। এটা অসাবধানতাবশত হয়তোবা যে ব্যবহার করছে তারা হয়তোবা খেয়াল করেনি যে ব্যাটারিটার পানি কতটুকু আছে। তো এই জন্য এখানে পানিটা আসলে শেষ হয়ে যাওয়ার কারণে ব্যাটারিটা নষ্টর পথে চলে গিয়েছে। এখন এখানে একটু লক্ষ্য রাখবেন। দেখেন এখানে পানি ব্যাটারি, এখানে একটা লেয়ার লেভেল আছে। এই লেভেলটার নিচে যদি যায় পানি, তখনই কিন্তু আমাদের পানি দিতে হয়। তো এখানে কাস্টমার হয়তো বা এটা খেয়াল করে নাই। এই জন্য যে ব্যবহার করেছে সে এটা হয়তো বা খেয়াল করে নাই যে এটা আসলে নিচে পানি নেমে গিয়েছে, হয়তো বা এটা খেয়াল করেনি। এই জন্য এখানে কিন্তু এটা আসলে ব্যাটারিটা ভালো এখন চার্জ দিচ্ছে না, বা চার্জ লাইটই জ্বলে না, একদম খুব কম আলো জ্বলে। তো এখন এটাতে আমার যদি সার্ভিস করতে চাই তাহলে প্রথম যে প্রাথমিক চিকিৎসা সেটা হচ্ছে আগে পানি দিতে হবে। পানি দেওয়ার পরে একটু 30 মিনিট পরে আবার চার্জ দিতে হবে একটা চার্জার দিয়ে। তো তারপরে আমি একটা, আপনারা জানেন আমার কাছে আমার দোকানে সব সময় একটা ব্যাটারি চার্জার থাকেই। এরকম আমি একটা ব্যাটারি চার্জার দিয়ে, যেহেতু এটা আসলে ছোট 30-এর একটা ব্যাটারি, 12 ভোল্ট 30 অ্যাম্পিয়ার। দেখেন আমি এখানে দেখাইতেছি 12 ভোল্ট 30 অ্যাম্পিয়ার। তো এই ব্যাটারিটা যেহেতু 30 অ্যাম্পিয়ারের, এই জন্য আমি এই একটা ব্যাটারি চার্জার দিয়ে এটা চার্জে দিব। পানি দেওয়ার 30 মিনিট পরে চার্জ দিয়ে যদি ব্যাটারিটা ওঠে তাহলে আসলে বুঝলেন যে ব্যাটারিটা ভালো হয়ে গেল। আর যদি না ওঠে তাহলে আমার ভিডিওতে দেওয়া আছে পানি ব্যাটারি নষ্ট হলে কিভাবে সার্ভিস করতে হয়, আপনারা দেখে নেবেন। তো দর্শক, এখন আমরা ব্যাটারিটাতে পানি দেব। এই দুইটা মুখ আমরা একটা প্লাস কিংবা সেলাই দিয়ে খুলে নেব। তো আমি এর জন্য প্লাসেরই ব্যবহার করলাম। তো দর্শক, আমি এবার এটাকে প্লাস দিয়ে ঘোরানোর চেষ্টা করতেছি। আসলে ঘুরতেছে কিন্তু এখান থেকে খুলতেছে না, মানে প্যাচটাও আয়রন ধরে নষ্ট হওয়ার পথে। জানি না ব্যাটারিটা আসলে কি হবে। আশা করা যায় এটা খোলা যাবে। এটা খোলা গিয়েছে, দেখেন একটু আপনাদেরকে যদি আমি দেখাই, আয়রন ধরে অবস্থা শেষ। জাস্ট এই জন্য আমার পানি ব্যাটারি পছন্দ না। এত ঝুট ঝামেলা ভাই এখন মানুষ করতে চায় না। তো আমি পানি নিয়ে আসছি, আপনারা এরকম পরিমাণ মতো পানি দিবেন। যেটাতে যেরকম পানি লাগবে আপনারা ওই রকম পানি দিয়ে দিবেন। দেখেন দর্শক, দেখেন এখানে পানিটা আমি দিয়ে দিয়েছি। আপনারা হয়তো বা ক্যামেরা দিয়ে এত ভালো বুঝতে পারবেন না, তারপরে আমি একটু দেখাই। দেখেন ভিতরে যে লেয়ার প্লেট রয়েছে, প্লেট পর্যন্তই আপনারা পানি দিবেন, ওর বেশি পানি দিবেন না। একটা নির্দিষ্ট মাপ রয়েছে,
তো পানি দেওয়া শেষ হলে আমরা চার্জে বসাই দিব, 30 মিনিট পরে চার্জে দিব, দেওয়ার পরে আমরা এটাকে ব্যবহার করব। তো এইভাবে আপনারা পানি ব্যাটারি সার্ভিস করবেন।